পাখি কেনার পর পাখালের সবচাইতে আগ্রহের যে বিষয়টি সেটি হচ্ছে আমার পাখি কখন ডিম দিবে আর কতদিন সময় লাগবে আমার পাখি ডিম দিতে। তো আমার এই পাখিটা ডিম দিয়েছে। তো ডিম দেওয়ার আগে মেয়ে পাখিটার কি কি লক্ষণ ছিল সেগুলি আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয় আপনার পাখিটি ডিম দিতে চলেছে কিনা বা ডিম দেওয়ার সময় হয়েছে কিনা। তা আমি তাদের জোড়া করানোর পর যখন খাঁচায় হাঁড়ি দিয়েছি তখন প্রথমে যে বিষয়টি আমার চোখে পড়েছে সেটি হচ্ছে হাঁড়ি পরিষ্কার করা। আমি দেখেছি আমার মেয়ে পাখিটাই বারবার শুধু হাঁড়ি পরিষ্কার করত। তার হাঁড়িতে যদি কোনো কাগজের টুকরা বা টিস্যু দিয়ে দেওয়া হতো দেখা যেত সে সেটা মুখ দিয়ে বাহিরে ফেলে দিত। অর্থাৎ সে কিন্তু ভেতরে পুপস করলেও সেগুলো কিন্তু বাহিরে ফেলে দিত। একদম হাঁড়িটা চকচকে করার চেষ্টা করত। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাটা তার মধ্যে আমি দেখেছি। তা আপনার পাখিও যদি হাঁড়ি দেওয়ার পর এই বিষয়গুলো আপনি আপনার পাখির মধ্যে দেখতে পান তাহলে কিন্তু আপনি শিওর হতে পারবেন যে আপনার মেয়ে পাখিটি ডিম দিতে চাচ্ছে বা ডিম দিতে চলেছে। এরপর দ্বিতীয় যে লক্ষণটি আমার চোখে পড়েছে সেটি হচ্ছে